বিউটিফুল বিউটিফুল, খুব ভালো। আর সুন্দর, রিল্যাক্স। আমার নেকের এই সাইডগুলোতে প্রচণ্ড স্টিফনেস ছিল, তো এই স্টিফনেসগুলোর জন্য এই লোয়ার ব্যাকের এই জায়গাটাতে আমি ঘাড় নিচু করতে পারতাম, পায়ে ভর দিলে পাটা মানে নামনেস ফিল হতো। দর্শকদের বলো এখন কেমন ফিল করছো? এখন দেখতেই পাচ্ছেন আমি ঘাড়টা নিচু করতে পারি, কোনো অসুবিধা নেই, মানে কোনো ব্যথা নেই, কিছু নেই। আর স্ক্যাটিকা নার্ভে মানে কোনো আমি স্টিফনেস কিছু বুঝতে পারছি। নমস্কার, আমি ডক্টর পিএস নিয়োগী, অস্টিওপ্যাথি কাইরোপ্র্যাকটিক স্পেশালিস্ট। কাইরোপ্র্যাকটিক সলিউশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে যে রয়েছেন উনি আসছেন বহরমপুর থেকে। উনি অনেক বয়স্ক মানুষ নন, একজন ফিট ইয়ং পেশেন্ট। উনি কী প্রবলেমে এসছেন আমার কাছে, একটু ওনাদের কাছে শুনি। কী প্রবলেমে এসছে একটু আমাদের জানাও। হ্যাঁ, আমার প্রথমে প্রবলেম হচ্ছিল যে আমার নেকের এই সাইডগুলোতে প্রচণ্ড স্টিফনেস ছিল, তো এই স্টিফনেসগুলোর জন্য এই লোয়ার ব্যাকের এই জায়গাটাতে আমি ঘাড় নিচু করতে পারতাম না, নিচু করলে প্রচণ্ড মানে পেন হতো দিয়ে। আর এই যে যখনই মানে বেশি মানে দৌড়াদৌড়ি বা এমনি খেলাধুলা করতাম, তো স্ক্যাটিকা নার্ভের জন্য আমার বেশি আমি প্রেশার দিতে পারতাম না। আর পায়ে মাঝে মাঝে কী হতো, পায়ে ভর দিলে পাটা মানে নামনেস ফিল হতো, মানে কোমর থেকে ব্যথার নামতো পায়ের নিচে দিয়ে। হ্যাঁ, মানে প্রায় এতটা নাম। আচ্ছা, তো এই দিয়ে মানে এইভাবে মানে খুব অসুবিধা হতো মানে দিনকাল জীবন। কতদিন ধরে এটা প্রবলেমে? প্রায় আমি এটা মোটামুটি 3-4 বছর তো হবেই। 3-4 বছর ধরে। প্রায়। আগে কোনো ডাক্তার দেখিয়েছেন? ওষুধ খেয়েছেন? দেখিয়েছি, ওষুধও দেখিয়েছি। ওষুধ দেখানোতে আমার মানে ঘাড়ে এগুলো কমেছিল, বাট আবার ইদানিং দেখছি মানে 1 সপ্তাহ 2 আবার সেটা ফিরে মাঝে মাঝে আসছে, আবার এই ব্যথাটাও মাঝে মাঝে আসে। আচ্ছা, তাহলে আমরা যেটা দেখছি উনি প্রায় 3-4 বছর ধরে এই প্রবলেমে ভুগছেন। ওনার নেকেও পেন হয়, কোমরও ব্যথা হয়। কোমরও ব্যথাটা ওনার বাঁ পা দিয়ে নামে, মানে সায়াটিকার প্রবলেমটা হয় আর কি। তো উনি অনেক ডক্টর দেখিয়েছেন, মেডিসিনও নিয়েছেন, কিন্তু সাময়িক একটু ঠিক থাকলে আবার ব্যথাটা ফিরে আসে। আমরা ওনাকে একটু অ্যাসেস করবো ডিটেলস, তারপর ট্রিটমেন্ট করব। কী রেসপন্ড হচ্ছে আমরা থাকবো, সঙ্গে থাকবো। প্রথমে আমরা সৌমিকের অ্যাসেস করে দেখেছি, প্যারাস্পাইনাল মাসল খুবই টাইট আছে। টাইট বলতে অ্যাকচুয়ালি ও খুবই হেভি লিফটিং করে, স্কোয়াড বা ডেড লিফটের মতো যে এক্সারসাইজগুলো আছে সেটা বারবেলের ওয়েট খুবই ভারী। যেমন দেখি যেটা বাইমেলিওর অ্যাসেসমেন্ট করলে একটু মিসঅ্যালাইনমেন্ট আমরা পাচ্ছি, সেখানে একটু স্যাক্রাল রকিং, দুদিকে একটু কিউএলকে আমরা স্ট্রেচ করব, লুজ, শরীর লুজ, লম্বা শ্বাস, বিউটিফুল। আবার লম্বা শ্বাস, ছেড়ে দিন, খুব ভালো। আর একটা, ছেড়ে দিন, সুন্দর। এখন অ্যাডজাস্টেড পরেও এক্স্যাক্ট L3 L4 লেভেলে একটু পেন আছে। আমরা এই জায়গাটা হিল করার জন্য একটু কোড লেজারের সঙ্গে মাইক্রো কারেন্ট একটু কম্বাইন করে জায়গাটা অ্যাপ্লাই করছি। নেক পেনের জন্য আমরা ট্রাপিজিয়াসকে রিলিজ করতে হবে। ট্রাপিজিয়াসের টোন অনেক বেশি হয়ে গেছে। রিল্যাক্স। হেভি ওয়েট এক্সারসাইজ করলে ট্রাপিজিয়াসের লোডটা সবসময় বেশি আছে। আমরা ট্রাপিজিয়াসের জিপ রিলিজ করব। দুটো সাইডেই আমরা মাল্টি ডিরেকশনাল স্ট্রেচিং করব। সঙ্গে রিলিজও করতে থাকছি। লুজ লুজ লুজ, খুব সুন্দর অ্যাডজাস্ট হয়েছে। রিল্যাক্স। শক্ত না মাথা? ব্যথা লেগেছে কিছু? না। পারফেক্ট। লুজ লুজ লুজ, বিউটিফুল। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টে করে আমরা একটু ড্রপ টেবিল অ্যাডজাস্ট করি। এতে ব্যথা লাগবে না, শব্দ হবে, ঠিক আছে? লম্বা শ্বাস, রিল্যাক্স রিল্যাক্স
লম্বা শ্বাস, রিল্যাক্স, লম্বা শ্বাস, রিল্যাক্স, লম্বা শ্বাস, রিল্যাক্স, লম্বা শ্বাস। ট্রিটমেন্ট আমাদের শেষ হয়ে গেছে, আমরা রিলিজ করেছি, কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্ট করেছি। এরপর জানবো শ্রমিক এখন কেমন আছে। শ্রমিক, আমাদের দর্শকদের বলো এখন কেমন ফিল করছে? এখন দেখতেই পাচ্ছেন আমি ঘাটটা নিচু করতে পারি, কোনো অসুবিধা নেই, মানে কোনো ব্যথা নেই, কিছু নেই। আর স্ক্যাটিকা নার্ভে মানে কোনো আমি স্টিফনেস কিছু বুঝতে পারছি না, মানে জাস্ট মানে প্রায় মানে 90% আমার ঠিক লাগছে একদম, মানে এটাই ট্রু রেসপন্স আমার দিক থেকে। আর কোনো হিপে যে মানে আমার যে মানে স্টিভ ভাবটা ছিল ওই ভাবটাও এখন মানে পুরোপুরি কেটে গেছে, মানে এখন চলাফেরা করতে, দৌড়াদৌড়ি, খেলাধুলো করতে কোনো অসুবিধা নেই আমার। থ্যাংক ইউ সো মাচ। তাহলে দেখছেন আপনারা ও যে প্রবলেমটা নিয়ে এসেছিল 3-4 বছর ধরে প্রবলেমে ও ভুগেছে। ট্রিটমেন্টের পরে ও কিন্তু এখন সায়াটিকার যে পেনটা নামতোর বাঁ পা দিয়ে সেটাও ও ফিল করছে না, নেকে যে ব্যথাগুলো ছিল সেটাও ফিল করছে না। এখন ও আবার জিম স্টার্ট করেছে, ও এক্সারসাইজও স্টার্ট করেছে, খেলাধুলো যা পড়ে সেগুলো সবই স্টার্ট করতে পেরেছে। সে এখন খুবই ভালো আছে অস্টিওপ্যাথি কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টে, ও খুবই উপকৃত হয়েছে। সৌমিক তো আমাদের অস্টিওপ্যাথি কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টে খুবই উপকৃত হয়েছে। যদি আপনাদের কারোর নিজের সমস্যা থাকে বা ফ্যামিলির কারোর এই ধরনের মাস্কিউলোস্কেলেটালের সমস্যা থাকে, মাস্কিউলোস্কেলেটাল প্রবলেম মানে হচ্ছে আপনার বোনের প্রবলেম, মাসল, লিগামেন্ট, ফেশিয়া, এই সমস্ত মানে অর্গান ছাড়া যে সমস্ত সমস্যাগুলো আমাদের ব্যথার হয় শরীরে, সেই ধরনের যদি সমস্যা থাকে, ওষুধপত্র না খেয়ে আপনারা অস্টিওপ্যাথি বা কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টে একটু লাভ নিতে পারেন। সেটা একদমই সাইড এফেক্ট ছাড়া খুব সুন্দর রেসপন্ড করে, যেমন আমাদের সৌমিকের করলো। হ্যাঁ, তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিও, আমাদের চ্যানেলকে যদি ভালো লাগে আপনারা এই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, ফিট থাকবেন। থ্যাংক ইউ।